তো এই ফ্যানটা নিয়ে নতুন ভিডিও আসতে চলেছে। এই ফ্যানটা পার্টির বাড়ি থেকে এনেছি। তো এটাও সমস্যা হচ্ছে, ফ্যানটা পড়ে গিয়ে পেছনটা ভেঙে গেছে। এখানে গিয়ার বক্স দেখতে পাচ্ছ, এটা ভেঙে গেছে। আর এদিকে যখন ফ্যানটা ঘুরছে এটা ক্যাটক্যাট করে আওয়াজ হচ্ছে, যখন শুনতে পাচ্ছ তারা ঘুরিয়ে শোনাচ্ছি, এটা ক্যাটক্যাট করে সাউন্ড হচ্ছে। আর এদিকে সব এগুলো চেঞ্জ করতে হবে। গিয়ার বক্সে এখানে গ্যাপও ভেঙে গেছে, এই গিয়ার বক্সটাও চেঞ্জ হবে। এটা নিয়ে খুব শীঘ্রই নতুন ভিডিও আসতে চলেছে।